आज के लीलाटी आस्वादन करब लीलाटर नाम हे अपराध भंजन चपल गोपाल उद्धार लीलार माध्यमे जानते पारब आसले मा महाप्रभु तो सब ही जानें सब ही सजान लीलाटी कार क्यों कर जगज्जीव के शिक्षा देवार जगज्जीव के महाप्रभु देखिए दिल रे जीव वैष्णव चरणे जान तोरा कोनो दिन अपराध करिस ना वैष्णव चरणे जदि तोरा अपराध करिस आमी सब अपराधेर क्षमा करे देव किन्तु वैष्णव अपराधेर जे करे ताके आमी कोनो दिनो करुणा करबो ना सेई वैष्णव जतक्षण ना करुणा करबे आमी किन्तु ताके करुणा करते पारबो ना ताई महाप्रभु लीलाटी करेछिले अत्यंत मधुर लीला मनोयोग सहकारे श्रवण करबेन आपनारा তাই লীলা প্রারম্ভে আমরা সকলে নিজেদের মনটাকে নিয়ে একবার মধুময় শ্রীরাম বৃন্দাবনে যাব কিমা বৃন্দাবনে যাবে তো কারা কারা যাবে একটু হাত তোলো তো কারা কারা যাবে সবাই মিলে একসঙ্গে একসঙ্গে করতালি দেবেন আমরা বৃন্দাবনেই বসে আছি তবু আমরা একবার মনটাকে নিয়ে আমরা বৃন্দাবনে যাব তাই চলুন সকলে মিলে একসঙ্গে করতালি দিই चलो सकले मिले एक संगे ठीक है करो ताली दी चल रे मने वृंदावन धाम रटेंगे राधे राधे नाम मिलेंगे कुंज बिहारी ओरी के कांवर कारी ओ मिलेंगे कुंज बिहारी ओरी के कांवर कारी होते हम श्री यमुना जी जाएंगे प्रातः होते हम श्री यमुना जी जाएंगे कर स्नान हम जीवन सफल बनाएंगे की बोलचे माँ भजन शुद्ध सुन ला बना भजन मध्य किन्तु माने आछे बोलचे प्रातः होते हम श्री यमुना जी जाएंगे करी स्नान हम जीवन सफल बनाए कि बोलचे ना बोलचे जमुनाय गेले आमादेर ए देहटा शुद्धि हबे प्राते होते अर्थात प्रातकाले जदि आमरा जमुनार जले स्नान करते पारी आमादेर ए देह किन्तु शुद्धि हये जाए अत्यंत मूल्यवान तत्व कथा मा जमुनार जले स्नान करले आमादेर देह शुद्ध हबे केन आर जमुनाय बृंदावने कारा कारा गेछेन मा एकटु हाथ तुलुन तो बृंदावने गेछेन हाँ बृंदावने जमुनार जलर रंग कि जोरे बोलूं कालो ताओदी के काजी नजरुल इस्लाम बोलछे रे नील जमुनार जल बल रे मोरे बल ता जमुनार जल काजी नजरुल इस्लाम नील जल बोलछे ता कालो देखी केन आमरा कि काजी नजरुल इस्लाम भूल बोलछे काजी नजरुल इस्लाम भूल बोलछे जमुनार जल कालो हलो केमन करे एकटु मन दिये शुनबे जमुनार जल कालो क्या ये कथा तो जमुनार जल कालो हलो केमन करे ना जखन जखन शिव ठाकुर जखन सती के कांधे निये जखन तांडव नृत्य शुरू करे छे सेई भोलानाथेर तांडव नृत्यर कारण स्वर्ग मत्त पाताल समस्त कापते शुरू करलो पृथ्वी ध्वंसर मुखे शुरू होते लागलो एमन समय सकल देवता मिले तखन चललेन नारायणेर काछे ये बोलछे जय नारायण नारायण नारायणेर नामे जयध्वनि करते करते नारायण बोलछे बोलो बोलो देवतागण तुमरा आमार काछे केन एसेछो बोलछे हे प्रभु भोलानाथ जे तांडव नृत्य शुरू करेछे आर ओई तांडव नृत्यर कारणे स्वर्ग मत्त पाताल समस्त जायगाय ध्वंसेर छाप समस्त जायगा ध्वंस होते जाच्छे ता आपनी जदि भोलानाथ के शांत ना करें सर्वस्व ध्वंस हो सब किछु ध्वंस हो जाबे तखन नारायण कि करले ना तार सुदर्शन चक्र दिए सतीर देहटाके एकान्नटी खंडे विभक्त करे दिलेन से एकान्न खंडे दिए एकान्नटी शक्तिपीठ किन्तु आछे महा এইবার যখন
তার দেহটা খণ্ড বিখণ্ড করে দিলেন। এমন সময় ধীরে ধীরে ভোলানাথ শান্ত হল। এবার যখন শান্ত হয়েছে, এমন সময় ভগবান ভোলানাথের কাছে গিয়ে বলছে, ভোলানাথ, তুমি তো সতীকে কাঁধে নিয়ে তুমি নৃত্য করেছ, তা তোমার দেহটা এবার শুদ্ধ করতে হবে। তা শুদ্ধ হবে কি করে? না, সমস্ত নদ নদী যত ছিল সকলকে সেখানে ডাকা হল। এবার ধীরে ধীরে গঙ্গা, যমুনা, সরস্বতী সবাই এসেছে। এইবার এমন সময় ভগবান বলছে, শোনো শোনো হে নদীগণ, তোমরা যতজন এখানে উপস্থিত হয়েছো, ভোলানাথকে তোমরা যদি স্নান করতে পারো, তার কিন্তু একটি শর্ত আছে। না, শর্ত দুটি কি? একটি শর্ত হচ্ছে, তোমরা যদি ভোলানাথকে স্নান করাও, তোমাদের মতন পুণ্যের জল, তোমাদের জল সবচাইতে পবিত্র হবে। তোমাদের নদীর মতন জল কোনো নদীর এত পবিত্র জল হবে না। আরেকটি কারণ হচ্ছে, যদি তোমরা স্নান করাও, তাহলে কি হবে? না, তোমাদের জল কালো হয়ে যাবে। এই সত্য যখন দিয়েছে মা, সকলে পিছিয়ে আসছে। সরস্বতী মনে করছে, বা আমি এত সুন্দর সাদা ফর্সা, হ্যাঁ আমি কালো হয়ে যাব, আমি পারব। এই বলে সরস্বতী বলছে, দয়াময়, আমার একটু কাজ মনে পড়ে গেছে, আমি কাজটা করে আসছি। সরস্বতী চলে গেল। এমন সময় গঙ্গা, গঙ্গাকে বলছে, গঙ্গা তুমি তাহলে স্নান করিয়ে দাও। গঙ্গাকে যখন বলছে, গঙ্গা তুমি স্নান করিয়ে দাও, সকলে মিলে উলোধ্বনি করবেন, সকলে মিলে একসঙ্গে, তাই প্রভু আমার বললেন যে, গঙ্গা তুমি স্নান করিয়ে দাও। গঙ্গা ধীরে ধীরে চিন্তা করছে, বা আমার এত সুন্দর আপেলের মতন কালার, কিমা আপেল কাটলে কি সাদা না? হ্যাঁ বলছে, আমার এত সুন্দর আপেলের মতন কালার, আমার এত সুন্দর ফর্সা, আমি তা আমার রং কালো হয়ে যাবে? না না, এ হতে দেওয়া চলে না। প্রভুকে বলছে, দয়াময়, আমার একটা কাজ বাকি আছে, আমি যা। এই বলে গঙ্গাও সেখান থেকে চলে গেল। একা দাঁড়িয়ে আছে যমুনা। যমুনা বলছে, এখন প্রভু বলছে, যমুনা তোমার কাজ আছে কোনো? বলছে, না দয়াময়, শিব ঠাকুরের মতন পরম ভক্তকে যদি আমি স্নান করাতে পারি, তাহলে আমার মতন, এবং শিব হচ্ছেন পরম বৈষ্ণব, একজন বৈষ্ণবকে যদি স্নান করাতে পারি, তাহলে আমি নিজেকে বড় ধন্য মনে করব। তাই মা গঙ্গা যখনই না স্নান করালো, গঙ্গার জল সবচাইতে পবিত্র হলো, এবং সেইখান থেকে গঙ্গার জল নীল থেকে গঙ্গার জল কালো হয়ে গেল। যমুনার জল, যমুনার জল সেইখান থেকে কালো হয়ে গেল। তাই হচ্ছে, তাই বলছে যে, প্রাত হতে হাম শ্রী যমুনা জি যায়েঙ্গে, করি স্নানে হাম জীবনে সফলে বানায়। সকলে মিলে একসঙ্গে করতালি দিই। এই যে মা করতালি দিতে বলছি, এরও কিন্তু কারণ আছে। করতালি দিলে কি হয়? জ্যোতিষশাস্ত্র বলছে যে, যারা করতালি করে, হরিনাম এসে যদি করতালি করতে পারেন, দেহের আমাদের হাতের অশুভ রেখা সব কেটে যায়। এবং আপনি যদি একটি গাছের নিচে গিয়ে যদি করতালি করেন, কি হবে? পাখি যদি বসে থাকে গাছে, পাখি উড়ে যাবে না? উড়ে যাবে। আর কি হবে? যেই গাছের নিচে আওয়াজ হচ্ছে না, সেই গাছে কি বসবে? সেখানে যারা যারা করতালি দেবেন, তাদের দেহ থেকে পাপরূপ পাখি বেরিয়ে গিয়ে যে দেবে না, তার গায়ে কিন্তু যাবে। আমার কিন্তু কিছু করার নেই। তাই সকলে মিলে একসঙ্গে করতালি দিই। প্রাতে হতে হাম শ্রী যায়েঙ্গে, প্রাতে হতে হাম শ্রী যায়েঙ্গে, প্রাতে হতে হাম শ্রী যায়েঙ্গে, করি স্নান হাম জীবন সফল বানায়েঙ্গে।
निशान हम जीवन सफल बनाएंगे। तेरे पूर्ण हो सब काम, तेरे पूर्ण हो सब काम, अटेंगे राधे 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 नाम मिलेंगे कुंज बिहारी और के कामरकारी सगले मिले। ओ मिलेंगे कुंज बिहारी और के कामरकारी, ओ मिलेंगे कुंज बिहारी और के कामरकारी। होते ना दर्शन बाके बिहारी को, कि बोलचे ना श्री वृंदावन धाम श्री बाके बिहारी को, ढिकेटा खोते ना दर्शन बाके बिहारी। अर्थात मा जरा वृंदावने गेछे बाके बिहारी मंदिर अवश्य गेछे, ता देखबेन बाके बिहारी मंदिरे किन्तु একভাবে কিন্তু ভক্তকে দর্শন করতে দেয়। তার কারণ ওই বাঁকে বিহারী হচ্ছে ঝলক দর্শন, অর্থাৎ বারবার দেখবেন পর্দাটা টানে, ওরা বারবার পর্দাটা টানে। তার কারণ হচ্ছে বাঁকে বিহারীর দুই নয়নের সঙ্গে যদি কোনো ভক্তের নয়নের একবার মিলন হয়ে যায়, বাঁকে বিহারী সেই ভক্তের সঙ্গে আজও চলে আসে। তাই এর কারণে বাঁকে বিহারীর হচ্ছে ঝলক দর্শন। তাই বলছে श्री वृंदावन धाम श्री बाके बिहारी को, ढके टाक होते ना दर्शन बाके बिहारी को। श्री वृंदावन धाम श्री बाके बिहारी को, श्री वृंदावन धाम श्री बाके बिहारी को, श्री वृंदावन धाम के बाके बिहारी ढिकट खोते ना दर्शन बाके बिहारी को। तू जपिले आटोया, तू जपिले आटोया, रटेंगे राधे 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 नाम मिलेंगे कुंज बिहारी और के कामरकारी। ओ मिलेंगे कुंज बिहारी और के कामरकारी, ओ मिलेंगे कुंज बिहारी, ओ मिलेंगे कुंज बिहारी और के कामरकारी। राधे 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 वृंदावन में, राधे राधे जय राधे माँ। ये आमि एक एक करे बोलबो वृंदावन में, आपनारा बोलबेन राधे राधे, सकले मिले एक संगे राधा नाम उच्चारण करबे। कारण स्वयं भगवान बोलछे जे आमार नाम जदि केउ एकशो बार करे, एकशो बार जदि आमार नाम केउ करे, सेई एक बार एकशो नाम कृष्ण नामेर जेई फल, एक बार राधा नामेर किन्तु सेई फल। রাধারানী হচ্ছেন ভগবানের যে আহ্লাদিনী শক্তি রশ্মি শ্রীমতী রাধারানী, রাধারানী হচ্ছেন স্বয়ং ভগবান। তাই রাধারানীর নাম যদি কেউ করতে পারে, কৃষ্ণ নামের উচ্চারণের থেকেও রাধারানীর নামের কিন্তু বেশি ফলাফল।
তাই একসঙ্গে সবাই মিলে দুটি করতালি দিয়ে সবাই মিলে বৃন্দাবন মে যমুনা তট মে বৃন্দাবন মে যমুনা তট মে সবাই মিলে সবাই মিলে বৃন্দাবন মে যমুনা তট মে তালবন মে কেশি ঘাট মে বংশী ভট মে দান গলি মে মান গলি মে কুঞ্জ গলি মে বাকে বিহারি বসন মে রাধা কুণ্ড মে শ্যাম কুণ্ড মে সকলে মিলে রাধে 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 রাধে
অদ্বৈত নিত্যানন্দ শ্রী বাস গদাধারে শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রী বাস গদাধারে আজ মধ্য আসনে নাচে গৌরাঙ্গ সুন্দরে মধ্য আসনে নাচে গৌরাঙ্গ সুন্দর আজ মধ্য আসনে নাচে গৌরাঙ্গ সুন্দরে মহাপ্রভু শ্রীবাসঙ্গনে নৃত্য করছে আর খোলগুলো কি বলে বাজছে তাক তাক দৃমি দৃমি মৃদঙ্গ বাজ তাক তাক দৃমি দৃমি মৃদঙ্গ বাজ রিমিতা রিমিতা দিমি মৃদঙ্গ বাজ রিমিতা রিমিতা দিমি মৃদঙ্গ বাজ রুনু ঝুনুন পরে তালে সোনার গোরান আছে আজ রুনু ঝুনুন পরে তালে সোনার গোরান আছে নাচে সোনার গোরান আছে সোনার গোরান নাচে সোনার গোরান আছে নাচে সোনার গোরান আছে শ্রীবাসয়াঙ্গিনার মাঝে নাচে সোনার গোরান আছে শ্রীবাসয়াঙ্গিনার মাঝে নাচে সোনার গোরান আছে ও সুখ সিন্ধু কহে রাধা মোহন দাসে আমার হলো না গো কহে রাধা মোহন দাসে আমার হলো না গো জয় রাধিমা আমার আপনাদের কাছে একটা নিবেদন এই পদকর্তার নাম যখন উচ্চারণ হবে আপনাদের জানা কি অজানা আমি জানি না সকলে মিলে দুটি কর জড়ো করে আপনারা তাকে সম্মান জানাবেন প্রণাম জানাবেন কারণ এইসব পদ যারা রচনা করেছে তারা কিন্তু আজ সশরীরে বেঁচে নাই তারা মহাপ্রভুকে স্বয়ং দর্শন করে তার ভাবাদর্শে তারা এই পদ কিন্তু তারা রচনা করেছে তাই তাদেরকে এই সম্মান খাতিরে আমরা যদি তাদেরকে এখন কিছু দিতে পারবো না আপনি যদি মনে করেন যে আজ চণ্ডীদাসকে চণ্ডীদাস ঠাকুরকে আমি 500 টাকা দিই দিতে পারবেন পারবেন তাই তাদের পদ যখনই স্মরণ হবে আপনারা করজোর করে আপনারা তাদেরকে শ্রদ্ধা জানাবেন এইটা আমাদের কর্তব্য এবং এই যে পদ মহাজনী পদ এইগুলো ছাড়া কখনো কিন্তু কীর্তন হয় এই কীর্তন কীর্তন কাকে বলে যার কীর্তিগাথা শুনিয়া জীবের মধ্যে বিশুদ্ধ প্রেম ভক্তির উদয় হয় তাহাকে কীর্তন বলে আজকাল বহু ভালো ভালো মোটামুটি নেট খুললেই আপনারা পাবেন যে কী করে সংসার সুখে হবে সংসার কী করে ভালো থাকবে এসব কীর্তন আজকাল নেটে চলছে সেসব শিল্পী আপনারা জানেন যে রথের দিনে এই কাজ করলে আপনি কোটিপতি হয়ে যান আজ সকালে আমি দেখছি রথের দিনে এই কাজ করলে আপনি কোটিপতি হয়ে যান তার লাখ লাখ ভিউস মা তাদের কিন্তু আপনি তাতে দেখবেন তাতে কোনো মহাজনী পদাবলী নেই কীর্তন নেই এমনকি এমনও কিছু কীর্তনই আজকাল আছে যারা চৈতন্য চরিতামৃতিকে অপমান করছে যারা ভগবৎকে অপমান করছে কেউ যা যে যাই বলুক ভগবানকে চেনবার দুটি সবচেয়ে বড় গ্রন্থ হচ্ছে মহাপ্রভুকে জানবার জন্য বড় গ্রন্থ হচ্ছে চৈতন্য চরিতামৃত চৈতন্য ভগবত এই চৈতন্য চরিতামৃতকে যে কেউ যদি অপমান করে তাহলে তার মাথায় বাজ পড়ে মরা উচিত এই চৈতন্য চরিতামৃতকে যারা অপমান করে আপনারা তাদের কীর্তন শ্রবণ করবেন না কীর্তন কেন শ্রবণ করবো আমরা যাতে আমাদের মধ্যে চেতনা আসে তা ওই সব কীর্তনী যদি আপনারা গান শোনেন চেতনা আসা তো দূরে থাক যা আছে তা আরও চলে যান যা আছে তার উল্টে চলে যান তাই কখনও ওই সব কীর্তন আপনারা শুনবেন না
অত সহজে কোটিপতি হওয়ার দরকার নেই মা, তাই তো। তাই যখনই পদাবলী হবে এবং মহাজনদের যখন নাম আসবে আপনারা সকলে প্রণাম করবেন। তাই বলছে, কহে রাধা মোহন দাসে আমার হলো না গো, কহে রাধা মোহন দাসে আমার হলো না গো, আমার হলো না হলো না, আমার হলো না হলো না, আমার হলো না হলো না, হলো না হলো না, এমন দয়াল গৌরব তারে হলো না হলো না, কত পাপি তাপি তোরে গেল তাই গৌর হরি বল, কত পাপি তাপি তোরে হলো না, কহে রাধা মোহন দাসে আমার হলো না গো, কহে রাধা মোহন দাসে আমার হলো না গো। তাই আজ মহাপ্রভু আমার হরিনাম সংকীর্তন করছেন, কপাট বন্ধ করে, কপাট বন্ধ করে কীর্তন করছে, কপাট দিয়া কীর্তন করে প্রভু পরম আবেশে, পাশণ্ডি শীতে আইসে তারা না পায় প্রবেশে, জ্বলে জ্বলে উঠল দরজা বন্ধ করে কিসের কীর্তন? আরে ভাইয়া, ওই শচী মায়ের গর্ভে একটা কুপুত্র সন্তান জন্মেছে, দিন রাত শুধু হরি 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 বলছে, বেদ বিদ্যা কোনো প্রয়োজন নেই, আরে আমাদের পুজো তো এখন লাটে উঠে গেছে, সারা নবদ্বীপে এখন শুধু হরি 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 বলছে, যে বেদ বিদ্যার কিছু দরকার নেই, তোমরা হরিনাম করো, হরিনাম করলেই সব উদ্ধার হয়ে যাবে। আরে বাবা, এই পুজো অর্চনা করেই তো আমাদের জীবিকা নির্বাহ করতে হবে, পুজো না করলে ঘরের ছেলে মেয়ে খেতে পারবে? খেতে পারবে না। ব্রাহ্মণ যদি পুজো না করে মা খেতে পারবে? মা, যারা প্রকৃত ব্রাহ্মণ পারবে না। তাই নিমাই বেটা ওই দিন রাত হরি হরি করে লোকজন এমনভাবে উত্তেজনা শুরু করেছে যে এখন বেদ বিদ্যার কেউ ধার ধারে না, সারা নবদ্বীপে এখন শুধু হরি হরি। এমন সময় ন্যায়রত্ন বিদ্যারত্নকে বলছে, বলি, ও ভাইয়া শোনো, ওই তোমরা নিমাইকে কে কি বলে, তোমরা নিমাইকে কে কি বলো আমি কিন্তু তা জানি, কিন্তু আমি নিমাইকে কি বলি জানো? শোনো শোনো আমি কি বলি। তাই ন্যায়রত্ন বিদ্যারত্নকে বলছে, শোনো ভাইয়া শোনো, বলি, কে বলে গৌরঙ্গ ভালো ভালো রে, কে বলে গৌরঙ্গ বাহিরে ওহা, সোনার বরণ ভিতরে ওহার কালো, সোনার বরণ ভিতরে কালো, বাহিরে দেখিতে সরল সুন্দর, বাহিরে দেখিতে সরল সুন্দর, যে মতি পটেতে আকা, ভিতরে খুঁজলে দেখিতে পাইবে তিন ঠাই তিন বাঁকা, নানা নদীয়ার নিমাই ছেলে ভালো নয়, নানা নদীয়ার
বলি নাই নদিয়ার নি আর নি মাই ছেলে ভালো নানা আমরা তাকে ভালো বলি নাই নদিয়ার নি মাই ছেলে ভালো আরে ভাইয়া শোনো শোনো শুধু এ নয় ওই নিমাই বেটা আরো কি করে জানো শোনো শোনো ভাইয়া ও যে হাসিয়া হাসিয়া রমণীর পালি ও যে হাসিয়া হাসিয়া রমণীর পালি ও যে হাসিয়া হাসিয়া রমণীর পালি হাসিয়া হাসিয়া রমণীর পালি ও যে বঙ্কিম নয়নে চা যে মুখে হরি হরি বলিয়া আপনি নাচিয়া হরি বলিয়া আপনি নাচিয়া ও যে হরি হরি বলিয়া আপনি নাচিয়া হরি হরি বলিয়া আপনি নাচিয়া এই কলির জীবকে নাচায় ও যে কলির জীবকে নাচায় ও যে হরি বলে আর হরি বলায় হরি বলে আর হরি বলায় ও যে হরি বলে আর হরি বলায় হরি বলে আর হরি বলায় ও যে হরি বলে আর ভোলায় গরি দেয় ও যে হরি বলে আর হরি ধুলাই গড়ি যায় হরি বলে আর হরি বলায় ও যে হরি বলে আর ধুলাই গড়ি দেয় ও যে হরি বলে আর হরি বলায় হরি বলে আর ধুলাই গড়ি দেয় ও যে হরি ও যে হরি বলে আর হরি বলায় ও যে হরি বলে আর হরি শোনো বেটা শোনো শোনো ভাইয়া ওই নিমাই বেটার স্বভাবটা মোটে ভালো তাহলে এই নিমাই বেটাকে যদি আমাদের জব্দ করতে হয় তাহলে ওই নিমাই বেটাকে আমাদের হরিনামটা বন্ধ করবে হরিনাম বন্ধ করবে তাহলে কার কাছে যাওয়া যায় কেন ওই চাঁদকাজির কাছে চলো আরে ভাইয়া চাঁদকাজিটা কোন নামে পাগল ওই সারাদিন হরি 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 করে চলেছে বলছে আচ্ছা তাহলে জগায় মাথায়ের কাছে চলো আরে ভাইয়া ও তো আরও মারা দিন রাত দু লক্ষ হরিনাম করে যে সর্বনাশ তাহলে এই একজনই আছে যে নিমাইকে পরাজিত করতে পারে নিমাইয়ের হরিনামকে বন্ধ করতে পারে তাহলে সে কে শোনো মহাপণ্ডিত মহাতান্ত্রিক মহাজ্ঞানী আরে মহা মহা করে চলেছে তার নামটা বলবে তার নাম হচ্ছে চপালচন্দ্র সিদ্ধান্ত নামটা মন দিয়ে শুনুন চপাল গোপালের পুরো নাম চপল গোপাল সিদ্ধান্ত বাস এই সিদ্ধান্ত বাস এইটা হচ্ছে এখনকার দিনে যেমন বিভিন্ন ডিগ্রি আছে না এম এ ডিগ্রি বিভিন্ন ডিগ্রি আছে তখনকার দিনে তো সব ডিগ্রি ছিল না তা তখনকার দিনে কেউ যদি জ্যোতিষশাস্ত্রে যদি কেউ পড়াশুনো করে কেউ যদি পটু হতে পারত তাহলে তার টাইটেলের লাস্টে মানে তার নামের সাথে সিদ্ধান্ত বাস এইটা জড়িয়ে দেওয়া হতো যারা জ্যোতিষ নিয়ে পড়াশুনো করত তাই চলো তার কাছে এখন যা যা তাই যখনই না চপল গোপালের কাছে গিয়েছে চপল গোপাল রক্তচন্দন রক্তজবা সঙ্গে রক্ত মাখে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে শরণাগতি দীনার্থ
परित्राण प्रायणे सर्वसाति हरे देवी नारायणे नमस्तुते। रक्त চন্দনের সঙ্গে রক্ত মাখিয়ে জবা ফুলটা একসঙ্গে মিশিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে বলল ওম নমঃ চণ্ডিকাবৈ নমঃ। মা কালীর পূজা করতে যা কিছু লাগে রক্ত চন্দন মদ সিঁদুর সব কিছু একসঙ্গে রেখেছে তান্ত্রিক মতে যা যা পূজা। এমন সময় ওই সবাই ন্যায়রত্ন বিদ্যারত্ন তারা সকলে গেছে চপল গোপালের কাছে। বাড়ির সামনে গিয়ে ডাকছে চপল গোপাল, আরে ও চপল গোপাল। এমন সময় বাড়ির দারোয়ান এসেছে, আরে চুপ চুপ চুপ, এখন চপল গোপাল পূজা করছে, তোমরা এখন চপল গোপালকে তোমরা এখন জ্বালাতন করো না, তোমরা চুপচাপ এই বাইরে বসো। চপল গোপাল মায়ের প্রেমে বিভোর হয়ে গেছে এবং মাকে ডাকছে, মায়ের প্রেমে বিভোর হয়ে আজ চপল গোপাল মাকে ডাকছে। মায়া মা আলতা পড়েছে পড়েছে আবার
হবে ছে মায়া পড়ছে পড়েছে আলতা পড়েছে জয় মা জয় মা ভক্তগণ তোমরা আমার মায়ের প্রসাদ একই ন্যায়রত্ন মশাই না আরে নবদ্বীপের সমস্ত পণ্ডিতের দল আমার গৃহের সামনে কেন চপল শোনো চপল গোপাল আমরা তোমার কাছে বিচার চেতে এসেছি বিচার চেতে এসেছি আরে আমি কি নবদ্বীপের শাসনকর্তা বিচার যদি চাইতে হয় ওই মলায় চাঁদ কাজী আছে যিনি নবদ্বীপের শাসনকর্তা তা চাঁদ কাজীর কাছে আপনারা যান চাঁদ কাজীর কাছে গিয়ে আমাদের হয়নি আমরা তোমার কাছে এসেছি আচ্ছা তাহলে আপনারা ওই নবদ্বীপের জগাই মাধাইয়ের কাছে যান আরে জগাই মাধাইয়ের কাছেও গিয়ে আমাদের কোনো কাজ হয়নি তা শোনো চপল গোপাল আমরা তোমার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছি অভিযোগ আমার কাছে কিসের অভিযোগ শোনো চপল গোপা ওই যে শচীর কুপুত্র নিমাই ওই দিনরাত হরিনাম করে লোককে এমন খেপি তুলেছে যে সবাই এখন বেদ বেদান্ত ভুলে যেতে বসেছে সবাই এখন হরি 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 ভুলে যেতেছে তা চপল গোপাল বলছে তা নিমাই যদি হরিনাম করে সুখ পায় তো পাক না আমি আমার মাকে নিয়ে ভালো আছি নিমাই যদি হরিনাম করে সুখ পায় তো পাক না শোনো চপল গোপা এইবার সব ন্যায়রত্ন বিদ্যারত্ন নিজেদের মধ্যে আলোচনা করছে ভাই ওই মনে হচ্ছে চপল ওই দলের লোক রে হ্যাঁ তো উল্টো কথা বলছেন এইবার মা কী করে কানে বিষ ঢোকাতে একটু শোনে নি বলছে শোনো শোনো চপল গোপাল আজকে আমাদের খারাপ হচ্ছে কাল তোমারও খারাপ বলছে আজ আমাদের খারাপ হচ্ছে কাল তোমারও খারাপ হবে বলছে কেন বলছে শোনো হরিনাম করছে করুক কিন্তু আমাদের সমস্যাটা ওখানেই হরিনাম তো সবার মঙ্গলের জন্য তা হরিনাম যখন করছে আবার রাতের বেলায় ওই দরজা বন্ধ করে কোনো অপকর্মে কাজ কারে ওরা লিপ্ত হয়েছে কোনো অপকর্ম কাজ করছে ওরা এই না যখনই বলেছে চপলের মনে তখন একটা কথা ঢুকে গেল দরজা বন্ধ করে কিসের কীর্তন করে নিমা ওই একটা কথা এই একটা কথায় কিন্তু ঢুকে গেল মা যে দরজা বন্ধ করে কিসের কীর্তন চাপালের মাথায় সবসময় ওটাই ঘুরছে যে হরিনাম জগতের মঙ্গলের জন্য দরজা বন্ধ করে নিমায় হরিনাম করবে কেন এই যে কানে বিষটা ঢুকিয়ে দিল এই বিষটা ঢোকালো বলেই চপল গোপাল কিন্তু শ্রীবাসে তারে অত্যাচার করেছে